सिटीजनशिप अमेंडमेंट कानून, ये भारत के किसी नागरिक के लिए, चाहे वो हिंदू हो या मुसलमान, ये कानून उसके लिए है ही नहीं। सीएए के बारे में, सीएए के बारे में अफवाह फैला रही है कि सीएए जमीन पर लागू नहीं होगा। मैं आज कहकर जाता हूं, कोरोना की लहर समाप्त होते ही सीएए को हम जमीन पर उतारेंगे। नमस्कार, मैं हूं अनुराधा प्रसाद। भारतीय दंड संहिता की सबसे विवादित धाराओं में से एक है राजद्रोह कानून, यानी आईपीसी की धारा 124A। सत्ता पक्ष पर अक्सर आरोप लगता रहा है कि वो राजद्रोह कानून का इस्तेमाल विरोधियों की आवाज को दबाने के लिए करता है। अब सवाल उठता है कि क्या आजादी के 75 साल बाद भी भारत को राजद्रोह कानून की जरूरत है? क्या अंग्रेजों के जमाने के इस कानून का इस्तेमाल विरोधियों की आवाज को दबाने के लिए किया जाता है? सत्ता पक्ष से वैचारिक असहमति कब राजद्रोह में बदल जाती है? राजद्रोह कानून संविधान से मिले मूल अधिकारों, खासकर विचार और अभिव्यक्ति की आजादी को कितना सीमित करता है? राजद्रोह कानून की जड़ें कितनी गहरी हैं, ये समझने से पहले ये जानना ज्यादा जरूरी है कि अंग्रेजों के जमाने के इस कानून पर मौजूदा सरकार का रुख क्या है। केंद्र सरकार ने सुप्रीम कोर्ट में दाखिल अपने 38 पेज के जवाब में राजद्रोह कानून का बचाव किया है। केंद्र सरकार ने अपने लिखित जवाब में कहा है कि राजद्रोह कानून पिछले 6 दशक से समय की कसौटी पर खरा उतरा है और दुरुपयोग के कुछ मामलों के आधार पर इस पर पुनर्विचार का कोई औचित्य नहीं है। सुप्रीम कोर्ट के 5 जजों की पीठ ने केदारनाथ सिंह के केस में राजद्रोह संबंधित आईपीसी की धारा 124A को बरकरार रखा था। ये फैसला बाध्यकारी है। 3 जजों के बेंच इस कानून पर पुनर्विचार नहीं कर सकती है। सबसे महात्मा गांधी पर भी राजद्रोह का मुकदमा चला। गांधी जी ने तो इस कानून को लोगों की आवाज दबाने वाले कानूनों का राजकुमार बताया था। 30 अप्रैल 1908, मुजफ्फरपुर, बिहार। क्रांतिकारियों पर अत्याचार करने वाले जज डगलस किंग्सफोर्ड के काफिले पर प्रफुल्ल चाकी और खुदीराम बोस ने बम से हमला किया। किंग्सफोर्ड तो बच गया, लेकिन इस हमले ने अंग्रेजी हुकूमत को हिलाकर रख दिया। इसके बाद अंग्रेजों ने खुदीराम बोस को गिरफ्तार कर फांसी पर लटका दिया। इससे गुस्साए बाल गंगाधर तिलक ने अपने अखबार केसरी में क्रांतिकारियों का बचाव किया तो ब्रिटिश हुकूमत ने उन पर राजद्रोह का आरोप जड़ दिया। उन्हें 6 साल जेल की सजा सुनाई गई। सिर्फ सोचिए, शुद्ध भावन, আপনারা এতক্ষণ যেটা দেখলেন 1870 সালে ব্রিটিশরা আমাদের দেশের মানুষেরা যাতে প্রোটেস্ট না করতে পারে, তাদের কিছু কথার জন্য অ্যারেস্ট করে নিতে পারবে, সেই লটা পাস করেছিল। এই লটি ব্রিটিশ গভর্নমেন্ট এখন তুলে দিয়েছে, যেহেতু তারা নিজেদেরই দেশ চালাচ্ছে। নিজেদের দেশ চালাতে গিয়ে নিজের দেশের নাগরিককে শুধু কথা বলার জন্য তারা অ্যারেস্ট করতে চায় না। তাহলে ভারতবর্ষের মোদী গভর্নমেন্ট, টু বি ভেরি স্পেসিফিক, কেন আমাদের দেশের জার্নালিস্টদের, বাচ্চা মেয়েদের, প্রেগনেন্ট ওমেনদের, ওমর খালিদ, কানাইয়া কুমার, বিনোদ দুয়া, এদেরকে অ্যারেস্ট করে সেডিশন লয়ের অ্যাগেনস্টে বলছে? কারণ গভর্নমেন্টের অ্যাগেনস্টে বলা যাবে না। গভর্নমেন্ট মানে কি? গভর্নমেন্ট মানে পিপলস রিপ্রেজেন্টেটিভ। এ ডেমোক্রেটিক গভর্নমেন্ট ভোটস টু ইলেক্ট এ রিপ্রেজেন্টেটিভ, কারণ কোনো পিএম এর ক্ষমতা নেই ভারতবর্ষকে সার্ভ করার। এই সার্ভ করার মানেটা হচ্ছে, ধরুন কার্গিলের একটা জায়গা যেখানে -22°C, সেখানে কিছু মানুষেরা কাজ করেন যাদেরকে আর্মি বলা হয়, বর্ডার সিকিউরিটি ফোর্স বলা হয়, তাদেরকে কে স্যালারি দেয়? ভারতবর্ষের মানুষেরা সিস্টেম অনুযায়ী ট্যাক্স দেন, সেই ট্যাক্সের টাকায় তাদের স্যালারি হয়।
আপনি আজকে খেতে যাবেন তাহলে আপনি ট্যাক্স দেবেন, আপনি সকালবেলা উঠে মর্নিং করবেন আপনি ট্যাক্স দেবেন, আপনি আপনার কাপড় ধোবেন ডিটারজেন্ট পাউডারকে দিয়ে আপনি ট্যাক্স দেবেন, আপনি সাবান দিয়ে আপনার গা পরিষ্কার করবেন, ময়লা পরিষ্কার করবেন, দেশকে পরিষ্কার করতে পারবেন না সেই জন্য ট্যাক্স দেবেন, আপনি সিগারেট খাবেন ট্যাক্স দেবেন, আপনি মদ খাবেন ট্যাক্স দেবেন, আপনি কন্ডোম ব্যবহার করবেন ট্যাক্স দেবেন, আপনি যখন মরতে যাবেন মানে মরে যাওয়ার পরে যখন শ্মশানে যাবেন সেখানেও 2700 টাকা দিয়ে যাবেন, 2000 টাকা গভর্নমেন্ট আপনাকে ফেরাবে। তার মানে জন্মের থেকে যেই যে আপনারা হরলিক্স ফরলিক খাবি যাবি যা খাচ্ছে একটা বাচ্চা ছেলে সেও ট্যাক্স দিচ্ছে, এবং 10 টাকার জিনিস 30 টাকা যদি হয়ে যায়, তেলের দাম যদি বেড়ে যায়, আপনি যদি গভর্নমেন্টের এগেনস্টে বলেন গভর্নমেন্ট আপনাকে অ্যারেস্ট করে নিতে পারবে। দিস ইজ সেডিশন ল অফ ইন্ডিয়া, যেটা এই মুহূর্তে গভর্নমেন্ট ডিফেন্ড করছে 38 পাজের একটা রিপ্রেজেন্টেশন করে। তাহলে আমাদের কনস্টিটিউশন লেখা হয়েছিল 1947 সালে, মানে 1947 সালে ভেবে 1952 সালে গিয়ে সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছিল। তাহলে ভারতবর্ষের মানুষেরা যখন নতুন কনস্টিটিউশন লিখল, ব্রিটিশদের ল থেকে বেরিয়ে আসতে চাইলো, এবং এই মুহূর্তে প্রচুর ল এইভাবে ডিসইন্টিগ্রেট করে দেওয়া হচ্ছে, তার ভেতরে জেলে ল করে, যেটার ভেতরে প্রচুর রিফর্ম চাই, জেলটাকে রিফর্ম হোম মানে সুন্দর সুন্দর ঘর করে দিতে হবে, কারণ দেশবাসীদেরকে আমরা ভুলভাল কেসে, যেটা আমাদের সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া বলছে 66% অফ ইন্ডিয়ান কেসেস আর রিলেটেড টু ইন্ডিয়ান গভর্নমেন্ট ভার্সেস স্টেট গভর্নমেন্ট বা ইন্ডিয়ান গভর্নমেন্ট রিলেটেড অ্যাগেনস্ট ইট। আপনি একটা চাকরি করতেন, আপনি পিএফ পাবেন বা আপনি গ্র্যাচুইটি পাবেন, কিন্তু আপনি নর্মাল কোর্সে দেখলেন প্রাইভেট অফিস থেকে ছাড়ার পরে আপনি পিএফ পাচ্ছেন না, সেটার জন্য লড়ছেন। এইটার জন্য যদি আপনি দেশের গভর্নমেন্টকে বলেন যে মিস্টার মোদি দেশ চালাতে জানেন না, তাহলে আপনাকে জেলে পুরে দেওয়া হবে। ধরুন আমি 20 বছর ধরে গ্র্যাচুইটি পাইনি, তার মানে আমার 3 ডবল পাওয়া উচিত। এইবার আমাদের দেশের ল বলছে যে আপনি আপনার রাইটের জন্য লড়ুন, 20 বছর পরে যখন আপনি আপনার রাইট পেয়ে যাবেন তখন বলবেন বা কি সুন্দর আমাদের লিগ্যাল সিস্টেম। এই লিগ্যাল সিস্টেমের উপরেও আমার কোয়েশ্চেন আছে যে একটা মানুষের যখন গ্র্যাচুইটি কাটা হচ্ছে, তাহলে তাই অফিস যখন ছাড়ছে বা রিজাইন করছে বা তাকে ছাড়িয়ে দেওয়া হচ্ছে, নর্মাল কোর্সে সেইগুলো পাচ্ছে না কেন? তার মানে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এখনো সেই জাজমেন্ট দিতে পারেনি যাতে ভারতবর্ষের মানুষেরা সত্যিকারের ফ্রিডম অফ এক্সপ্রেশন নিয়ে বাঁচে, তাকে সেই জন্য কোর্টে যেতে হয়, তাকে জেলে যেতে হয় না। ভারতবর্ষের এরকম যদি কেস ধরেন, আমাদের দেশে সবচেয়ে বেশি কেস হয় ল্যান্ড নিয়ে, বা আমাদের বিজেপি গভর্নমেন্ট কেন, আমাদের বলা ভুল, দেশের বিজেপি গভর্নমেন্ট ঝাড়খণ্ডে হারলো কেন জানেন? সবচেয়ে বেশি সেখানকার মানুষদের ল্যান্ডকে তারা হরপ করে ল্যান্ড তাদেরকে জেলে পুরে রেখেছিল, এবং যিনি এখন নতুন চিফ মিনিস্টার মিস্টার সোরেন, তিনি তাদেরকে বলেছিলেন যদি আমি জিতে যাই সবচেয়ে প্রথমে তোমাদেরকে সেখান থেকে বার করব। আজকে দিল্লির জাঙ্গিপুরায় বলা হয়েছে যে পুলিশ ইনঅ্যাক্টিভ ছিল, সেখানে কোনো প্রফেশন করার রাইটই ছিল না বলে দিল্লিতে দাঙ্গা হয়েছে। আমাদের দেশে ইলেকটেড একটা রিপ্রেজেন্টেটিভ কী করে কোনো জাতকে রিপ্রেজেন্ট করতে পারেন? সেই জন্য সেডিশন ল চাইছেন, এবং বুঝতে হবে যে মে মাসে তারা সেডিশন ল নিয়ে এত তৎপর কেন। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট 9 মাস ধরে তাদেরকে বলছে যে এই লটাকে তুলে দিতে হবে। তারা 2008-এর একটা কেস বলতে 5 জন জাজ এটাকে নিয়ে জাজমেন্ট দিয়েছিল, বলে 3 জন জাজ সেটাকে দিতে পারবে না। কে বলেছে? একটা মানুষও পুরো দেশের উপরে ভারী পড়তে পারে যদি সে ট্রুথফুল হয়। এবার কথা হচ্ছে 1947-এর যে 19 আন্ডার সেকশন 19(1)(a) আমাদেরকে যে ফ্রিডম অফ এক্সপ্রেশন দেওয়া হলো, আমি আপনাকে গালাগাল দিতে চাইলে তো দিতে পারি, আপনি আমাকে গালাগাল চাইলে দিতে পারেন, বা বলতে পারেন নরে সেইভাবে কথাটা বলো না সেইভাবে কথাটা বলো, কিন্তু তার জন্য একজন জেলে চলে যাবে? আমাদের দেশে গভর্নমেন্টে যারা চাকরিরত যারা ইলেক্টেড হয়ে এসছেন তারা তো পোস্টার পেস্টিং করে এসছেন, তারা তো দেশ চালাতে জানেন না। আমাদের কারগিলে সৈন্যরা রয়েছে বলে দেশ চলছে, কোন ড্রাইভার ট্রেন চালায় বলে দেশ চলছে, কেউ বাস চালায় বলে দেশ চলছে, কেউ অটো চালায় বলে দেশ চলছে, কোন চাষি ফার্মিং করে বলে দেশ চলছে, সেক্ষেত্রে পাক বা না পাক সে প্রচুর লোন নিয়ে ঋণে ঋণগ্রস্ত হয়ে কালকে সুইসাইড করবে সেটা হয়ে যাক, কিন্তু সে দেশ চালায়। ভারতের প্রত্যেকটা নাগরিক দেশ চালায় বলে দেশ চালায়, কোনো পিএম দেশ চালাতে পারবেন না, কারণ দেখবেন ক্রিকেটের ময়দানে যারা খেলতে নামে তারাই আসলে খেলাড়ি, আমরা কোচকে বলি না সে খেলা চালাচ্ছে। দেশের পিএম ইলেক্টেড হতে পারেন, সিস্টেমটা সুব্যবস্থিত সিস্টেম যেটা 1000 বছর ধরে আছে 75 বছর ধরে আছে সেইটাকে তিনি টার্মোয়েলে নিয়ে যাচ্ছেন কিভাবে? না তাজমহল ঠিকঠাক ছিল কিনা, তাজমহলের উপরে কেস কি করে হতে পারে? আমাদের দেশের সব পুরনো জিনিসটাকে নিয়ে তিনি কেন ঘাটছেন? কারণ 2022-এ দাঁড়িয়ে একজন প্রাইম মিনিস্টার জানেন না যে 2016-তে তিনি যে ব্লান্ডারগুলো শুরু করেছিলেন
তার জন্য দেশের হাজারো হাজারো মানুষের চাকরি গেছে, হাজারো হাজারো মানুষের জীবন গেছে, তার জন্য তার এগেনস্টে সেডিশন ল করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? ইফ ইউ ক্যান মেক সামওয়ান আন্ডার রাইট আন্ডার মানে সেডিশন কেস করে তাকে যদি জেলে পোরা হয়, তাহলে গভর্নমেন্ট যা যা প্রমিস করে এসেছিল যেগুলো তারা রাখতে পারল না, তার জন্য তাদেরকে জেলে পোরা হবে না কেন? ভারতবর্ষের পিএম বলছেন যে হাম ইতনা পাইপলাইন বেঠা দেঙ্গে। আরে পাইপলাইন তো রিলায়েন্স বসাবে বা জিও বসাবে বা বিএসএনএল বসাবে বা এমটিএনএল বসাবে, হোয়াট হ্যাজ পিএম গট টু ডু উইথ দ্যাট? ভারতবর্ষের সবচেয়ে দুঃখতম সময় যখন আমাদের দেশে বলছে যে নতুন প্রাইম মিনিস্টার ফেস নেই, ভারতবাসীরা কি এতটাই ফুলিশ হতে পারে যে তারা বলতে পারে যে নতুন ফেস কোথায়? কেন আমাদের দেশে পলিটিক্যাল ফেসই কি ফেস? আপনারা জানেন না যে পদ্মশ্রী কারা পায়? আপনারা কি জানেন না পদ্মশ্রী পেলে তারা দেশের জন্য কাজ করছেন, কেউ 30 বছর, কেউ 35 বছর, কেউ চাইল্ড রাইট নিয়ে কাজ করছেন, কেউ প্রস্টিটিউট যাতে আমাদের দেশে তৈরি না হয় তার জন্য কাজ করছেন, মেয়ে পাচার যাতে না হয় তার জন্য কাজ করছেন, বাংলাদেশ থেকে কোনো অঙ্গ পাচারের জন্য ছেলে মেয়েদেরকে ধরে না আনা হয় তার জন্য কাজ করছেন, আমাদের দেশের চাষিরা যাতে ভালো কাজ করে তার জন্য রাজেশ টিকে কাজ করছে, আমাদের দেশের সাধারণ মানুষেরা সোশ্যাল ক্যাপিটাল তৈরি করার জন্য 2 কোটি মানুষ উঠে দাঁড়াচ্ছে, মানুষ মানুষের জন্য নেহরুনগর হোয়াটসঅ্যাপ কমিটি ধরে সেটার জন্য কাজ করছে। আইডিয়া আমার যে আইডিয়া সোশ্যাল ক্যাপিটাল তৈরি করার জন্য এখন 2 কোটি লোকের বেশি কাজ করছে, টলিউডের তারকারা কাজ করছে, তার জন্য কোনো প্রাইম মিনিস্টার লাগে না। দেশের সিস্টেম চলছিল একজন আসে আমরা ইলেক্ট করি যাতে তিনি এমার্জেন্সি কোনো ডিসিশন নিতে পারেন। রাশিয়ার উপরে আমাদের ভারতবর্ষ কোনো ডিসিশনই নিতে পারেনি, তাই ন্যাটো কান্ট্রিজ বলেছে ইফ ইউ আর উইথ রাশিয়া দেন ইউ আর এগেনস্ট ন্যাটো, হোয়াট শুড হ্যাভ বিন দ্য পজিশন? ধরুন ইন্ডিয়ান গভর্নমেন্টও এই পজিশন নিতে পারবো, যতদিন যুদ্ধ চলবে তার জন্য আমরা একটা স্ট্যান্ড নিলাম, যুদ্ধের পরে উই ক্যান টক অ্যাগেনস্ট। সীমিত সময়ের জন্য তো অনেকগুলো ডিসিশন নেওয়া যেতে পারে। ধরুন আমার সঙ্গে আপনার ঝগড়া হয়েছে, আমরা দুজনেই ঠিক করলাম 1 বছর আমরা কথা বলবো না, 1 বছর আমরা কোনো বিজনেস করবো না, 1 বছর আমরা কোনো কমিউনিকেট করবো না, 1 বছর পরে বসে ভাববো যে 70 বছর ধরে আমাদের রিলেশন কী ছিল। ইন্ডিয়ান গভর্নমেন্ট এই স্ট্যান্ড নিতে পারেনি, চায়নাও এই স্ট্যান্ড নিতে পারেনি। তাই আমরা যখন ভাবছি যে ইন্ডিয়ান গভর্নমেন্ট দৌড়ে দৌড়ে বাইরে যাচ্ছে কেন, ইন্ডিয়ান গভর্নমেন্টের সবচেয়ে প্রথম সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে প্রাইস রাইজ। আমাদেরই দেশের লোকেরা বলছে ইন্ডিয়ান গভর্নমেন্ট কী করতে পারবে, আহা আমি যেন বাচ্চারা দেশ চালাচ্ছে। আনএমপ্লয়মেন্টের সবচেয়ে বড় সমস্যার সমাধান কী ছিল? আমাদের দেশের যুবকদের একটা ফান্ডিং সিস্টেম করা, ধরুন বিহারকে আন্ডার টাটা দেওয়া হলো, বিহারের সব যুবক মাসে একটা কন্ট্রিবিউশন করে সেই টাকাটা টাটাকে পাঠাতো, টাটা নতুন ইন্ডাস্ট্রি খুলতো, সেই যে টাকাটাকে ফেরতও দিতে হতো না, সেই স্যালারির মাধ্যমে ফেরত দিত, যাতে এই যে ভারতবর্ষের এতগুলো ফোর যারা চাকরি করছে বা বিজনেস করছে, যারা ইনকাম করছেন, তারা এই ফান্ডিং প্রসেসে এসে ভারতবর্ষকে একটা নতুন সকাল দিতে পারতেন। তার জন্য ট্রাম্পকেও ডেকে আনতে হতো না, কোনো পাঁচিলও তুলতে হতো না, কিচ্ছু করতে হতো না। কেন আমরা আটকে গেলাম, কেন আমরা করতে পারছি না, কেন আমরা ভাবতে পারছি না? ভাবুন, বিবেকানন্দ রয়েছেন আপনার এই ইলেকশনে 2024-এ, আর একদিকে মিস্টার মোদিজি দাঁড়িয়ে আছেন, আপনি কাকে ভোট দিতেন? অবশ্যই আপনি বিবেকানন্দকে ভোট দিতেন, কারণ তার ভিশনও ছিল, ইলিউশন কোনো ছিল না, তার ভিশন ছিল, এবং সেই ভিশনের জন্য তিনি রাস্তায় হেঁটেছেন, আমেরিকায় গেছেন, চিকাগো থেকে তার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স অফ আমেরিকা এবং অল দ্য ওয়ার্ল্ডকে তিনি অ্যাড্রেস করেছেন। আমাদের দেশে যারা পদ্মশ্রী প্রাণ তারাই তো দেশের জন্য কাজ করছেন, তারাই তো প্রাইম মিনিস্টারের ক্যান্ডিডেট, এটাকে নিয়ে কনফিউশন ছিল কেন? আমাদের দেশে যারা ইকোনমিস্ট, যারা মডেল তৈরি করছেন, তারাই তো দেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া উচিত ছিল, এত কনফিউশন কেন যে আমাদের দেশে ফোর্স নেই? কংগ্রেসের রাহুল গান্ধীকে দেখিয়ে কি আমাদের ভারতবর্ষ চলতে পারে? মিস্টার মোদি বারবার রাহুলের কথা বলেন কেন? তার কারণ হচ্ছে তিনি জানেন যে এর চেয়ে বেশি আমি উঠতে পারবো না। ধরুন আমি যদি মনে করি আমি লিডার, তাহলে আমার কম্পিটিটরকে আমি তো তাকে চলবো যে আমার কম্পিটিটর হওয়ার যোগ্যতা রাখবে, দুজনে মিলে আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাব। এমন কাউকে নিশ্চয়ই চুজ করবো না যে আমার সামনে বসে কথাই বলতে পারবে না, এটা তো হতে পারে না। তাই আমাদের বুঝতে হবে নেক্সট প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট কে। আমি সেটা এই জন্য ইচ্ছে করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের থট প্রসেসটা কোথায় যাবে। সবচেয়ে প্রথমে হচ্ছে সেডিশন ল যদি থাকে তাহলে 19(1) একে সরিয়ে দিতে হবে। আমাদের দেশের যে লয়াররা 10th May এই লড়াইটা লড়তে যাচ্ছেন, আমি সব্যসাচী দাকে বলছি, বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জানান, তিনি যেন দিল্লিতে সুপ্রিম কোর্টের জাজদের লয়ারদের জানাতে পারেন
যখন এই কেসটা প্লিড হবে তাহলে ইউ হ্যাভ টু ডু ইফ ইউ ওয়ান্ট 124A কলোনিয়াল ল টু কন্টিনিউ দেন ইউ হ্যাভ টু ডু অ্যাওয়ে উইথ ফ্রিডম অফ এক্সপ্রেশন। আমরা তো ইমার্জেন্সির ভেতরেই রয়েছি, কারণটা বুঝতে হবে। তারা সিএ করতে চাইছে, বাংলায় এসে অমিত শাহ কেন সিএ এর কথা বললেন যেটা শুধু আসামের জন্য ছিল? তার কারণ হচ্ছে তারা দেশ চালাতে পারবেন না, দেশ চালাতে পারবেন না বলে অপোজিশনরা রাস্তায় বসবে, যাতে আর কোনো ফার্মারদের মুভমেন্ট না হয়, শয়ে শয়ে লাখো লাখো মানুষকে তারা জেলে পুড়ে দিতে পারে। তার জন্য তারা আসামে ডিটেনশন ক্যাম্প খুলছেন। একদিকে প্রাইম মিনিস্টার বলছেন আমরা দেশে সিএ হবে, কিসনে কারা সিএ নিয়ে আমরা কিছু বলছি না, হোম মিনিস্টার বলছেন হবে। তাহলে এই দুজনের মধ্যে একজনের থেকে রেজিগনেশন চাওয়া হোক। সবচেয়ে প্রথমে দেয়ার শুড বি এ ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং ইন ডেমোক্রেসি দ্যাট হেডস ক্যানট লাই। When the Prime Minister is saying there will be no CA, how can a Home Minister say there will be CA? One is lying to the nation. Take under sedition law, can a book for a hobe na? Sabse pratham prashna, ebar hocche Prime Minister candidate of India, ki? Kailash Satyarthi jini Nobel Prize peyechen, amader deshe kono child labor thakbe na bole tini pon korechen, tar jibito kaler bhetore will do away with child labor. Tale apnar barir ashepashe jodi kono child labor dekhen, tale Google e jan. কৈলাশ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ করুন, যাতে তিনি এই কাজটা করতে পারেন, তাকে কন্ট্রিবিউশন করুন। এবার এনডিটিভির সেই ইন্টারভিউটা দেখুন, যেখানে এসে তিনি ইন্টারভিউ দিচ্ছেন। আমাদের দেশে প্রাইম মিনিস্টার 8 বছরে তো কোনো প্রেস কনফারেন্স করতে পারেননি। আমাদের দেশের জার্নালিস্টদেরকে জেল করা হচ্ছে, তার কারণটা হচ্ছে তিনি দেশ চালাতে জানেন না, তিনি দেশ চালাতে পারবেন না, তাই আমাদেরকে ওয়ান ব্লান্ডার আফটার ওয়ান ব্লান্ডার সব জিনিসের দাম বাড়ছে। আরে জিনিসের দাম কমানো তো সবচেয়ে সোজা, যদি আলুর দাম 35 থেকে 10 করতে চান তাহলে তো ফার্টিলাইজার আর যে কোনো একটা দেশের আইটেম, ধরে নিচ্ছি তেল, এখান থেকে যা ট্যাক্স কালেকশন করা হয় তার জন্য আমাদের দেশের চাষিদের হাতে 6,000 টাকা বা 8,000 টাকা তুলে দিতে হবে। যেটা কংগ্রেস বলছে, কংগ্রেস পারছে না কেন, সিপিএম পারছে না কেন, জেডিইউ পারছে না কেন, আম আদমি পারছে না কেন, তাদের যত ফলোয়ার আছে তাদের যদি একটা ওয়েবসাইট করে ডোনেশন দিতে বলে এবং সেই ডোনেশন টাকায় 20% পার্টি ক্যাডার যারা কাজ করছেন তাদেরকে বেতন দেওয়া হলো, আর 80% টাকা সেই চাষিদের হাতে 8,000 টাকা করে যদি তুলেও দেওয়া হয়, তাদের সঙ্গে তো এগ্রিমেন্ট করা যেত যে আমাদের টাকায় তোমরা চলবে, আমাদের টাকায় তোমরা ফার্টিলাইজার কিনবে, আমাদের টাকায় লেবার রাখবে, এবং দেশের মনরেগা যেটা 100 দিনের কাজ, যেটা কংগ্রেস শুরু করেছিল বিজেপির তাতে হাতও নেই, তারা এখন 35 থেকে 38 দিনের চেয়ে বেশি কাজই দিতে পারছেন না। তাহলে এই মনরেগা ওয়ার্কারদেরকে যদি চাষিদের আন্ডারে দিয়ে দেওয়া হতো তাহলে জিনিসের দাম এমনি কমে যেত। তাই পিএম হয়ে দেশের সমস্যার সমাধান করতে পারবে এই থট প্রসেসটা ভুল। যারা পোস্টারিং করে, যারা ওয়ার্ক করে, যারা দেশ সম্বন্ধে কিচ্ছু জানে না, তারা দেশের হয়ে গতভাবে কথা বলে। তার কারণ হচ্ছে দেশের সম্বন্ধে তারা জানে না বলে দেশের একটা সমস্যারও সমাধান তারা করতে পারে না। আজকে ধরুন গ্যাসের পাইপলাইন বসবে, তো গ্যাসের লোকেরা বুঝবে যারা পাইপলাইন বসায়, পিএমকে বুঝে কি হবে? এটা তো 1 মিনিটের ডিসিশন, তার জন্য কি 18 ঘন্টা জাগতে হয়, রাত্রিরে না ঘুমিয়ে থাকতে হয়? এরকম ভুলভাল কথা আমাদের দেশে বিজেপির অন্ধভক্তরা, আরএসএস এর অন্ধভক্তরা আপনাদেরকে বোঝাবে হু ইজ দ্য নেক্সট প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট। সেজন্য আজকের অনুষ্ঠানে আমরা নেক্সট প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে দিলাম। এবং নতুন করে ভাবুন, যারা দেশকে সার্ভ করছেন, যারা পদ্মশ্রী পাচ্ছেন এবং পেয়ে এসছেন লাস্ট 30 বছর ধরে, যারা জীবিত রয়েছেন, সেই 542 জনকে যদি আমরা পাঠাতে পারি পার্লামেন্টে তাহলেই দেশে চেঞ্জ চলে আসবে। আজকে ভারতবর্ষের প্রত্যেকটা ইলেকটেড পার্টির ভেতরে 35% ক্রিমিনালসরা রয়েছেন, যাদের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে কেস চলছে। তাহলে সেখান থেকেই তো আমাদের দেশে চেঞ্জ আসতে পারতো, এমন কি আমরা ভাবতে পারলাম না কেন? আমরা একই নেতাকে 20 বছর ধরে দেখছি কেন, যখন তার রেজাল্ট নেই? বিমান বসুর কাপড় সাদা, বুদ্ধদেব ভট্টাচার্যের কাপড় সাদা, অমুকের কাপড় সাদা, বৃন্দাকার প্রকাশ করে এরা কি লিডার নাকি? এরা হচ্ছে দেশে যাতে আর কোনো কাজ না করতে হয়, বিজেপি এইসব ভুলভাল কাজ করে বেরিয়ে যেতে পারে, সেইটাকে কন্টেইন করার জন্য এই ধরনের লিডার। তো সুজন চক্রবর্তী কি নতুন কিছু স্পিচ দিচ্ছেন নাকি? কোথাও রেপ হচ্ছে দৌড়ে চলে যাচ্ছেন, কোথায় মার্ডার হচ্ছে দৌড়ে চলে যাচ্ছেন। ভারতবর্ষের ভিশন কি আপনার হাত ধরে? 1 কোটি মানুষ, আপনি কি বলতে পারবেন যে সিপিএম এর 1 কোটি মানুষ মাসে 100 টাকা দিয়ে যারা চাকরি করছেন তারা 1,000 টাকা দিয়ে, আমরা টাটা বিড়লা আজিম প্রেমজি নারায়ণ মূর্তির সঙ্গে এগ্রিমেন্ট করে কোথায় কোথায় কোন কোন বিষয়ে ইনভেস্টমেন্ট হবে, তাদেরকে টাকা রিটার্ন দিতে হবে না, তারা লোককে স্যালারি দেবে, চাকরি তৈরি করবে, এবং যারা চাকরি পাবেন তারা আমাদেরকে আবার সেলফ ফান্ডিং করে ভারতবর্ষের সোশ্যাল ক্যাপিটাল তৈরি করতে হেল্প করবেন। সিএসআর ফান্ড কিসের জন্য ছিল?
সিএসআর ফান্ড ছিল যাতে দেশে সোশ্যাল ওয়ার্ক হয়, কর্পোরেটরা সোশ্যাল ওয়ার্ক না করার জন্য এখন পিএম কেয়ার ফান্ড খুলে বলা হচ্ছে 2% ফান্ড পাঠিয়ে দিন বরনা হম আপকো সমাজ লেগা। এখান থেকেই ব্ল্যাক মানি শুরু করেছে বিজেপি। অফিসিয়াল ব্ল্যাক মানি ইজ ক্রিয়েটেড জেনারেটেড থ্রু অর্ডার। সেই জন্য যে আমাদের দেশে সুপ্রিম কোর্ট বলছে যে তোমরা শুধু ডিসকাশনই করছো না, কোনো ল কে পাস করার জন্য কোনো ডিসকাশনই হচ্ছে না, তোমরা ল কে পাস করে দিচ্ছ উইদাউট ডিবেট। হাউ ক্যান ইউ ডু দ্যাট? ধরুন আমার আপনার মধ্যে আর্গুমেন্ট চলছে, 2 ঘন্টা আর্গুমেন্ট চলতে পারে, 4 ঘন্টা আর্গুমেন্ট চলতে পারে, তারপরে তো আমরা ডিসিশনে আসবো দুটো বুদ্ধিমান ব্যক্তি যে আমরা ঝগড়া করার পরে ঠিক করলাম যে আমরা এই করতে যাচ্ছি। আমাদের দেশে লোকেরা ভয় পায় কেন? শুধু প্রাইম মিনিস্টার না, আমাদের দেশে জেনারেল ক্লাসও কোনো আর্গুমেন্টে বিশ্বাস করে না বলে আমাদের বিজেপি গভর্নমেন্ট এই কাজটি করতে পারছেন। তার কারণ আমাদের দেশে লোকেরা জানে না হুইল উইল বি দ্য নেক্সট প্রাইম মিনিস্টার। ইজ রাহুল গান্ধী দ্য অল্টারনেটিভ? ইজ আমাদের ইউপিতে যে ছেলেটি লড়ছে সেই কি আমাদের অল্টারনেটিভ? কানাইয়া কুমার অল্টারনেটিভ? কেন? আমাদের দেশে যারা কাজ করছে, যারা সোশ্যাল ওয়ার্ক করছে এবং তাদের ভিশন আছে যে চাইল্ড লেবার হাট আগে, আমাদের দেশে যারা ভোপাল নিয়ে কাজ করছে তারা, আমাদের দেশে চাষিদের কোঅপারেটিভ সিস্টেম দাঁড় করানোর জন্য যারা কাজ করছে তারাই তো আমাদের দেশের ভবিষ্যৎ। কি করে এই আমাদের প্রাইম মিনিস্টারের ভবিষ্যৎটা কি? ডিমনিটাইজেশন, পুলওয়ামা 2016 তিনি বললেন আমাদের দেশ থেকে টেরোরিজম উঠে যাবে, 2019 ইলেকশনই তো টেরোরিজমের হয়ে গেল যখন পুলওয়ামাতে আমাদের দেশের ভেতরে ঢুকিয়ে একটা ছোট্ট কান্ট্রি পাকিস্তানের লোক এসে নাকি মেরে দিয়ে চলে গেল। কারা বিশ্বাস করেন যে পাকিস্তান থেকে লোক এসেছিল আমাদের কনভয়কে টার্গেট করতে পারে? যদি দেশের ভেতরে আভ্যন্তরীণ এই খবরাখবর না ছড়িয়ে থাকতো তো সেডিশন ল যদি আমাদের দেশে বিজেপি গভর্নমেন্ট চায়, যেহেতু আমাদের দেশে ইলেকটেড গভর্নমেন্টকে গভর্নমেন্টই বলা উচিত, স্টেটই বলা উচিত, কিন্তু বিজেপি ইজ অ্যাক্টিং অন বিহাফ অফ হিন্দুইজম। হিন্দুইজম বলে কোনো জিনিস নেই, ভারতবর্ষে যারা থাকে তারাই হচ্ছে ভারতীয়, ইন্ডিয়ান সিটিজেন, এর বাদে আমাদের দেশে কিচ্ছু নেই। সবার ভালো চাইবার জন্য আমাদের দেশে পিএম এখন নেই, তাই তিনি স্পেসিফিক কেসেই মুখ খোলেন, বাদ বাকি তিনি জানেনই না যে দেশে চাইল্ড লেবার বলে কিছু আছে, দেশে প্রস্টিটিউশন বলে কিছু আছে, দেশে কিডন্যাপিং বলে কিছু আছে, দেশে অঙ্গ পাচার নিয়ে কিছু আছে। সেজন্য এই বিষয় নিয়ে তাদের কোনো বক্তব্যই নেই। কোনো বিজেপি জানেই না আমাদের দেশে এমপ্লয়মেন্ট আনএমপ্লয়মেন্ট কোথায় গিয়ে দাঁড়িয়েছে। 10 টাকার জিনিস 30 টাকা 35 টাকা হয়ে গেলে আমাদের দেশকে পিএম ক্যা কর সকতে হ্যাঁ, যখনই কোনো অন্ধভক্তকে জিজ্ঞেস করবেন ক্যা কর সকতে হ্যাঁ, তো রাহুল ক্যা কর সকতা হ্যায় অপোজিশন মে রেখে, আগে আপনি লোক কুছ নেই কর সকতে হ্যায়, আপকো অপোজিশন অর দোস্ত রাহুলই হ্যায়, ক্যোঁকি আপকো বড়া কোই দিখতে হি নেই হ্যায়, আইআইটি কে প্রফেসর নেই দিখতে হ্যায়, কুছ নেই দিখতে হ্যায়। এইবার আপ নেক্সট প্রাইম মিনিস্টার কেসকে দেখুন তাহলেই বুঝে যাবেন তিনি প্রেস কনফারেন্স দিতে ভয় পান না, আর যিনি দেশ চালাচ্ছেন তিনি প্রেসকে এত ভয় পান তিনি প্রেস কনফারেন্স দেন না। এই দিস প্রাইম মিনিস্টার শুড রিজাইন এনি টাইম, ই শুড রিজাইন এনি টাইম দ্যাট আই ক্যানট রান দিস কান্ট্রি, দিস কান্ট্রি বিলংস টু পিপল অফ ইন্ডিয়া, লেট দেম সিলেক্ট অ্যানাদার লিডার, আই এম আ ইনকেপেবল লিডার। থ্যাংক ইউ ভেরি মাচ আমাদেরকে শোনার জন্য, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আমরা 3 ধরনের মুভমেন্ট করছি দেশের সোশ্যাল ক্যাপিটাল কীভাবে তৈরি হবে প্রত্যেকটা নাগরিককে নিয়ে, যেটা আমি একা শুরু করেছিলাম আজকে 2 কোটি লোকের বেশি করছে, মানুষ মানুষের জন্য নেহরুনগর হোয়াটসঅ্যাপ কমিটি, কীভাবে জুড়বেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং আপনার পাড়াতে কীভাবে চেঞ্জ আনবেন, বাবা মাদের পেনশন দেবেন, তারপরে হচ্ছে চাষিদের পাশে দাঁড়ানো, তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট ক্রিয়েশন, কী করে কলেজের মাধ্যমে স্টুডেন্টরা নিজেদের এমপ্লয়মেন্ট নিজেরা জেনারেট করতে পারবে। ধন্যবাদ আমাদেরকে শোনার জন্য। Problem with yes. the children are facing, and the number of trafficked children, number of child laborers, number of child sexual abuse victims, this is all increasing, and that's why we need urgent support for them. So that is not only the legal support, but in many cases they need physical support, they need financial support, they need rehabilitation support, relief support. So a lot of measures are needed to protect their children, so that they could be protected from further consequences of slavery and prostitution and slave and things like that. One thing that just worries me is that this is the cases we hear about. There must be maybe 10 times the amount of children that go through some kind of sexual abuse that just don't tell anybody. How do we reach out to them and say, it's fine, talk about it and we will make sure that the perpetrator is punished and you will have a proper life? But it's just a silence, that suppression can also cause tremendous damage. Yeah, that's true, Dr. Roy, and that is the reason we organized a long march some years ago from Kanyakumari to Kashmir, yes, to Delhi, yes, just to